আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলার মুখ ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আপনারা যারা প্রবাস জীবনযাপন করছেন এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় যারা আপনারা বসবাস করছেন, অনেকেই ঢাকার মেট্রো রেল সম্পর্কে জানতে চান। আমরা ঢাকার মেট্রো রেলের সর্বশেষ অবস্থা আপনাদের ভিডিও চিত্রের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তো চলুন ভিউয়ার্স, আমরা দেখে নেই ঢাকার মেট্রো রেল ফার্মগেট টু মিরপুর 12।